হে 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 হে, আমি তোকে মারবো। যা, কামটা কি করে দিয়ে সার বাবা খেয়ে পাইছে। এই সারা মারলো। এই যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা করে দিই, ওকে এখানে আটকাবো। আহ, শান্তিতে একটু বাঁচতে পারবো। নিধো পাতারে নেমেছে বন্ধুরে, ধরো বন্ধু আমার কেউ নাই, ধরো বন্ধু আমার কেউ নাই রে বন্ধু, ধরো বন্ধু আমার কেউ নাই। ইয়ার ও গান বেবি শুনলে আজকে কাম আমার মাথাটা কাম তো ঝালাপালা কাম করে দিল, কাম আমার কাম ঘুমিয়ে হবে কাম না তুমি। এখন। এই গান চঞ্চলি কিছু যদি মাইয়া বলতেছে দেখি আমি আমার বোধহয় দিলের মরে যাই ভেতর আজকে বলে ওলে এর গান ওলে শুনতে শুনতে। ওলে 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 আহারে ভাই, এর ওলে। গান শুনবে মনে না। মা গো। আরে আরে ডগ মামা কি করো? আরে আরে আরে, আমাকে মারিও না ডগ মামা। আরে পালাও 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 পালাও, মামার হাত থেকে বাঁচতে হবে, ডগ মামার হাত থেকে বাঁচতে। এই কি করো মামা, কি করো মামা, মামা ছেড়ে দাও মামা। এই তো এখানে পালাইছি, দেখি আর কি করতে পারে মামা। ওই হয়ে হি ফির ফুর রে, কিনারা যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এই যা, ঢুকে গিয়া। আরে পালিয়ে যাবি কোথায়? আমিও ঢুকতেছি, দাঁড়া। আমি তো দেখিস তোকে। এই বাবা মারে রে। ও হাই, হ্যালো বন্ধু, আমি যাই, তুমি থাকো। ওকে, আমি একে শাস্তি পালিয়ে যাবি কোথায়? দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া। ও বেবি, ও পালিয়ে যাবি কোথায়? তোকে ধরবো আজকে। ও বেবি, এই দাঁড়া, এবার আমি এখানে লুকাবো, তুই দেখ কি করিস। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়া, আমি তোর পিছনে লুকাই। এই এই কই গেল, কই গেল? হ্যাঁ, নাই, দেখি কই, দেখি কই, দেখি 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 দেখি। এই নেই। এই কই, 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 এবার তোকে তুলবো। এই নাই তো, কি হলো, কই গেল? মারবো আমি আর দোষ দিব টমের, দেখ। এই মার গেই রে। এই তুই কি করলি এটা? হ্যাঁ, তুই আমাকে মারলি? হ্যাঁ, তোকে আজকে আমি, ওই দেখ, এই দেখ কত সুন্দর। এই নিয়ে আয়, নিয়ে আয়, যা।